প্রশান্ত মহাসাগর আয়তনে পৃথিবীর মোট স্থলভাগের চেয়েও বড়। এ মহাসাগরের প্রতি কোনায় কোনায় রহস্যে ভরপুর। 1521 খ্রিস্টাব্দে পর্তুগিজ নাবিক তথ্য অনুসন্ধানকারী ফার্ডিনান্ড ম্যাগেলান নৌকাযোগে সমুদ্রে বহু প্রতিকূল পরিস্থিতি অতিক্রম করেন এবং এই মহাসাগরে এসে সামান্য প্রশান্তি লাভ করেন। তাই তিনি এই জলভাগের নাম রাখেন মার প্যাসিফিকো, যার অর্থ পর্তুগিজ এবং স্প্যানিশ উভয় ভাষাতেই প্রশান্ত মহাসাগর। প্রশান্ত মহাসাগর পৃথিবীর মোট জলভাগের উপরিতলে 46 ভাগ জায়গা জুড়ে অবস্থিত। এই মহাসাগরের পশ্চিমে রয়েছে এশিয়া ও অস্ট্রেলিয়া এবং পূর্ব সীমান্তে আমেরিকা। এই মহাসাগরের বিস্তৃত বিশাল। প্রশান্ত মহাসাগরের সব মিলিয়ে থাকা পানির পরিমাণ প্রায় 71 কোটি ঘন কিলোমিটার। প্রশান্ত মহাসাগরের পানির তাপমাত্রা মেরুর কাছে -1.4 ডিগ্রি সেলসিয়াস থেকে শুরু করে বিষুবীয় এলাকায় সর্বোচ্চ 30 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। তাপমাত্রার মতো এই সাগরের পানির গুণাগুণ বিভিন্ন স্থানে বিভিন্ন রকম। ভূতত্ত্বীয় পাত সংস্থানের ফলস্বরূপ প্রশান্ত মহাসাগর বর্তমানে 3 দিক দিয়ে গড়ে প্রতি বছর প্রায় 2.5 সেন্টিমিটার এবং সর্বমোট প্রায় 0.52 কিলোমিটার আয়তন হারাচ্ছে। আবার একইভাবে এই পরিমাণ আয়তন বৃদ্ধি পাচ্ছে আটলান্টিক মহাসাগরে। প্রশান্ত মহাসাগরের গড় গভীরতা প্রায় 4 কিলোমিটার। তবে পৃথিবীর গভীরতম বিন্দুর 5টি বিন্দুই প্রশান্ত মহাসাগরে অবস্থিত। এ তালিকায় প্রথমেই রয়েছে পৃথিবীর গভীরতম বিন্দু, যা মারিয়ানা ট্রেঞ্চে অবস্থিত। চ্যালেঞ্জার দ্বীপ নামক এই বিন্দুটির গভীরতা 11,000 মিটারেরও বেশি। তালিকায় বাকি ট্রেঞ্চগুলি হল টুঙ্গা ট্রেঞ্চ, কুরিল কাঞ্চাক্তা ট্রেঞ্চ, ফিলিপাইন ট্রেঞ্চ এবং কারমাজ্জি ট্রেঞ্চ। প্রশান্ত মহাসাগরকে ঘিরে রয়েছে প্রায় অর্ধশত স্বাধীন দেশ। স্বাধীন দেশ ছাড়াও এতে রয়েছে প্রায় 25,000 দ্বীপপুঞ্জ। এ সকল দ্বীপপুঞ্জকে 3টি মূল ধারায় ভাগ করা হয়েছে। এগুলি হলো মাইক্রোনেশিয়া, মেলানেশিয়া এবং পলিনেশিয়া। বিশ্বের বৃহত্তম দ্বীপ নিউ গিনি এ প্রশান্ত মহাসাগরের বুকে অবস্থিত। প্রশান্ত মহাসাগরের নিচে একটি অঞ্চল আছে যাতে প্রায় 452টি আগ্নেয়গিরি আছে। এ ভয়ানক অঞ্চলকে বলা হয় রিং অফ ফায়ার। যে কোনো সময় আগ্নেয়গিরি অগ্নি উৎপাত থেকে সৃষ্টি হয় প্রবল ভূমিকম্প, তাই সমুদ্রের পানিতে সৃষ্টি হয় প্রচন্ড ঢেউ। এরকম দ্বীপগুলি হলো বুগেনভিল, হাওয়াই এবং সলোমন দ্বীপপুঞ্জ। প্রশান্ত মহাসাগর অনেক প্রবাল প্রাচীরের আবাসস্থল। অ্যাটল হলো একটি প্রবাল দ্বীপ যা উপহ্রদ দ্বারা বেষ্টিত। প্রশান্ত মহাসাগর গ্রেট ব্যারিয়ার প্রবাল প্রাচীরের আবাসস্থল। এটি বিশ্বের বৃহত্তম এবং 1429 মাইলেরও বেশি প্রসারিত। এই গুরুত্বপূর্ণ এলাকাটি এখন ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে সুরক্ষিত। প্রশান্ত মহাসাগরের এক অপার প্রাকৃতিক বিস্ময় হলো অনেক জায়গায় একই সাথে 2 রঙের পানির উপস্থিতি। যেন কেউ দাগ কেটে একই সাগরে 2 পাশে 2 রঙের অংশ আলাদা করে দিয়েছে। এর একদিকে হালকা আকাশি রঙের আর অন্যদিকের পানি গাঢ় নীল। প্রশান্ত মহাসাগরে দূষণের মাত্রা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এক অনুসন্ধানে দেখা যায় প্রশান্ত মহাসাগরে 1100 কোটি কেজিরও বেশি প্লাস্টিক রয়েছে। 2025 সাল নাগাদ এই সংখ্যা 1500 কোটি ছাড়িয়ে যাবে বলে আশঙ্কা করা হচ্ছে। এসব প্লাস্টিক বর্জ্যের 3 ভাগের 1 ভাগ ভূমি থেকে সমুদ্রে সরাসরি নিক্ষেপ করা হয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী সময়ে প্রশান্ত মহাসাগরের বেশ কিছু দ্বীপে মার্কিন যুক্তরাষ্ট্র একাধিক ভয়াবহ পারমাণবিক বোমার পরীক্ষা চালায়। ভবিষ্যতে সামান্য কোনো দুর্ঘটনায় এসব বর্জ্য উন্মুক্ত হয়, তাহলে সমুদ্র মানব জাতির জন্য অত্যন্ত ভয়ঙ্কর এক পরিস্থিতি সৃষ্টি করবে।